ভোরের শুভ্র কুয়াশা ভেদ করে বীর দর্পে এগিয়ে চলেছে উপকূল এক্সপ্রেস। কুয়াশার সাদা রং আর ট্রেনের সাদা রং আজ মিলেমিশে একাকার। আমরা যে ট্রেনটিতে করে সামনে এগিয়ে চলেছি, এই ট্রেনটি অনেকের কাছেই পরিচিত, কিন্তু অন্য নামে। চাইনিজ এই সাদার একটি কয়েক মাস আগেও ঢাকা চট্টগ্রাম রুটে চলাচল করত সুবর্ণ এক্সপ্রেস নাম নিয়ে। ঢাকা চট্টগ্রাম রুটে এই সাদার একটির ছিল এক রাজকীয় জৌলুস। কিন্তু ইন্দোনেশিয়া থেকে আমদানিকৃত লাল সবুজ পিটি ইনকা কোচগুলো যখন সুবর্ণ এক্সপ্রেসে দেওয়া হলো, তখন রাজত্ব হারিয়ে লোকচক্ষুর আড়ালে এক প্রকার বনবাসে চলে গিয়েছিল চাইনিজ এই সাদা কোচগুলো। অবশেষে বনবাস ভেঙে আবার ফিরে এলো তারা। তবে এবার আর ঢাকা চট্টগ্রাম রুটে নয়, কিছুটা পথ পরিবর্তন করে হয়ে গেল নোয়াখালীবাসীর স্বপ্ন পূরণের সারথি। ভেরি গুড মর্নিং ফ্রম নোয়াখালী। আজকে আমরা নোয়াখালী রেলওয়ে স্টেশনে আছি এবং আমাদের ডেস্টিনেশন হচ্ছে ঢাকা। ঠিক আমার পেছনে যে ট্রেনটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ট্রেনটিতে করে কিন্তু আমরা ঢাকা যাব। যারা রেগুলার নোয়াখালীতে যাতায়াত করেন তারা কিন্তু মনে করছেন যে কি ব্যাপার, নোয়াখালীতে তো এরকম সাদা ট্রেন থাকার কথা নয়। তবে আমার পেছনে এই ট্রেনটি কেন সাদা, কারণ সে পুরান আমলের যে ইরানি ট্রেন ছিল সেটা কিন্তু চেঞ্জ করে দিয়ে চাইনিজ সাদার একটি দেওয়া হয়েছে। সো সেই ট্রেনটিতে করেই কিন্তু আমরা জার্নি করব। আমরা গতকালকে ঢাকা থেকে নোয়াখালী এসেছিলাম, গতকাল ঠিক এই ট্রেনটিতে করে এসেছিলাম এবং গতকালকে রাত্রে আমরা নোয়াখালীতে রাত্রে স্টে করে আজকে ভোরবেলা আবার যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে। ঠিক 6টার সময় আমাদের ট্রেনটি ছেড়ে দেবে ঢাকার উদ্দেশ্যে এবং একটু পরে সূর্য উঠে যাবে এবং তারপরে কিন্তু প্রাকৃতিক সৌন্দর্যগুলো নোয়াখালীর যতগুলো স্টেশন আছে এই স্টেশনগুলো আপনাদেরকে এক এক করে দেখাতে পারবো। এবং আজকের ভিডিওটা কিন্তু খুবই এক্সাইটিং হতে যাচ্ছে। সো লেটস গো অ্যান্ড চেক ইট আউট। আমি এখন যে স্টেশনটিতে আছি, নোয়াখালী স্টেশন, এটা কিন্তু এখনো আমি দেখতে পাচ্ছি যে কাজ চলছে। এটা অনেক পুরাতন একটা স্টেশন ছিল, এটা আধুনিকীকরণের জন্য সমগ্র চেষ্টাই করা হচ্ছে। সো আই হোপ নেক্সট টাইম হয়তো কখনো ইনশাল্লাহ নোয়াখালী আসা হলে একটা দারুণ চকচকে ঝকঝকে স্টেশন দেখতে পাবো। আমরা এখন একদম শেষ বগির কাছে আছি। ঠিক এখান থেকেই আমরা একদম সামনে গিয়ে পুরো ট্রেনটা আপনাদেরকে দেখাবো। যদিও এখন হচ্ছে ভোরবেলা, তারপর আমার মনে হয় এই ভোরবেলা আলো আধারের মধ্যে এই ট্রেনটা একটা এক্সাইটিং লুক ক্রিয়েট করবে। আমরা নোয়াখালী স্টেশনে ঢোকার পরে আস্তে আস্তে হাতের বাম দিকে যতই চলে যেতে থাকবো ততই কিন্তু আমরা দেখতে থাকবো যে আমাদের বগিগুলো, যেমন এটা হচ্ছে ঠ বগি, তারপরেরটা হচ্ছে ড বগি, ঠিক এর পরের বগিটাই হচ্ছে ঢ বগি। তার মানে আমরা নোয়াখালী স্টেশন দিয়ে ঢুকে হাতের বাম দিয়ে প্ল্যাটফর্ম বরাবর যখন যেতে থাকবো তখন আমরা এই ট্রেনটি দেখতে পাবো। প্রথম দিকের ক খ গুলো আছে এবং বাম দিক দিয়ে যত আস্তে আস্তে আগাবো সামনে ততই আস্তে আস্তে বাড়তে থাকবে, অর্থাৎ ক খ গ ঘ এভাবে কিন্তু আগাতে থাকবে একদম শেষ কোচ পর্যন্ত এবং তারপরে কিন্তু ইঞ্জিন। সো আমাদের জার্নি কিন্তু আর খুব বেশি সময় নেই, মাত্র 2 মিনিট আছে এবং 2 মিনিট পরে কিন্তু আমাদের ট্রেনটি ছেড়ে দেবে ঢাকার উদ্দেশ্যে। আমরা এখন আমাদের নির্দিষ্ট বগি, আজকে আমাদের 2টা টিকিট, 6 বগিতে একটা নন এসি, না 6 বগিটা হচ্ছে এসি এবং আর একটা ইউ বগিতে আছে, এটা হচ্ছে নন এসি। সো সেখানে আমরা গিয়ে আপাতত বসবো। আর আজকে আমার সাথে ফুল ট্যুরে আমার সাথে আমাকে সহযোগিতা করছে মিজান। তো আর সময় নেই, আমাদের 1 মিনিটের মধ্যে কিন্তু ট্রেনটা ছেড়ে দিবে। সো আমরা এখন ট্রেনে উঠে যাই। জানি না নির্দিষ্ট টাইমে ছাড়বে কিনা, 6টার হচ্ছে টাইম, বাট যদি ছেড়ে দেয় তাহলে আমরা 1 মিনিট পরে কিন্তু আমাদের ট্রেনটি ছেড়ে দেবে। আমরা কিন্তু MIJewel স্টেশনে পৌঁছে গেছি। MIJewel স্টেশনটা হচ্ছে নোয়াখালী শহর মূলত, যেটা সেই শহরে যাওয়ার জন্য এই MIJewel স্টেশনেই কিন্তু আসলে থামতে হবে। অলরেডি কিন্তু দিনের আলো ফোটা শুরু করেছে আর অল্প কিছুক্ষণের মধ্যেই একদম পুরো সূর্য উঠে যাবে এবং যতই কিন্তু দিনের আলো ফুটছে ততই কিন্তু আস্তে আস্তে এই ট্রেনের সৌন্দর্যটা আরও বেড়ে চলেছে। সাত সকালে আশপাশের 40 গ্রামের মানুষের ঘুম ভাঙিয়ে মাটির কাঁপন তুলে ছুটে চলেছে আন্তনগর উপকূল এক্সপ্রেস। যেতে যেতে দেখা মিলল অসংখ্য কৌতূহলী চোখ। নোয়াখালীতে তো এই রঙের ট্রেন কেউ দেখেনি কোনোদিন।
উপকূল এক্সপ্রেস নামের যে ট্রেন চলাচল করত নোয়াখালীতে সেটাও তো এই রঙের নয়। হ্যাঁ, গতকালের আগ পর্যন্তও উপকূল এক্সপ্রেস ট্রেনের সঙ্গী ছিল ইরানি সবুজ হলুদের ভ্যাকুয়াম রেকটি, যে রেকে ছিল না কোনো এসি কোচ। পুরাতন ওই ট্রেনটি 1986 সাল থেকে সার্ভিস দিচ্ছিল নোয়াখালীবাসীকে, কিন্তু দীর্ঘদিন থেকেই নোয়াখালীবাসী দাবি করে আসছিল একটা আধুনিক সুযোগ সুবিধা সম্বলিত ট্রেন। অবশেষে গতকাল 14 ফেব্রুয়ারি 2022 সেই দাবি পূরণ হলো নোয়াখালীবাসীর। কেমন ছিল গতকালের উদ্বোধনী দিনটি? চলুন এক ঝলক দেখে আসি। প্রথম জার্নির ইতিহাসে সাক্ষী হব বলে প্রথম দিনে আমরা চলে এলাম কমলাপুর রেলওয়ে স্টেশনে। স্টেশনে ঢুকেই চোখ উঠে গেল কপালে। কমলাপুর এলাম নাকি কারোর জন্মদিনের পার্টিতে এলাম তা নিয়ে কিছুটা কনফিউশনে পড়ে গেলাম। পুরো প্ল্যাটফর্ম জুড়েই যে চলছিল কেক কাটাকাটি আর মিষ্টি বিতরণের মহড়া। অল্প কিছুক্ষণের মধ্যে আমরা প্রথম যাত্রী হিসাবে নোয়াখালীর উদ্দেশ্যে যাত্রী সেজে বর যাত্রা আমরা অতিক্রম করব। আপনারা দেখুন আমাদের এই উপকূল পিছনে ফুলে ফুলে সজ্জিত বরযাত্রীর মধ্যে পালকি সেজিয়ে আমরা নোয়াখালীবাসী অপেক্ষার প্রহর গুনছে কিভাবে আমরা যাব। সবাই আমরা আজকে বরযাত্রী হিসাবে নোয়াখালী যাচ্ছি। নোয়াখালীবাসীর পক্ষ থেকে আবার এই ভালোবাসা দিবস উপলক্ষে সবাইকে শুভেচ্ছা। নোয়াখালীবাসীর এমন বাঁধ ভাঙ্গা আনন্দ যেন আগে থেকেই আঁচ করতে পেরেছিল রেল কর্তৃপক্ষ। তাই তো নানান ফুল আর ঝিকিমিকি কাগজে বিয়েবাড়ির সাজে সাজানো হয়েছিল সাদা রেকের উপকূল এক্সপ্রেসকে। সেই সাথে মাননীয় রেলমন্ত্রীর নোয়াখালীবাসীকে খুব শীঘ্রই ব্র্যান্ড নিউ ট্রেন দেওয়ার প্রতিশ্রুতি এবং বাঁশি বাজানো ও পতাকা উড়ানোর মাধ্যমে শুভ সূচনা হলো ঢাকা নোয়াখালী রুটে এসি কোচ সম্বলিত আধুনিক ট্রেনের পদার্পণের। এমন খুশির দিনে নোয়াখালীবাসীর পক্ষ থেকে বিতরণ করা হয়েছিল দামি চকলেটও। আজকের জার্নিটা আমার উপকূলে অনেক ভালো লাগতেছে। উপকূলের পরিবেশ বা আজকে যে ফিলিংস লাগতেছে যে উপকূলে এত তাড়াতাড়ি ব্রাহ্মণবাড়িয়া পৌঁছাতে পারবো, এরকমটা হয় নাই কখনো। প্লেনের মতো লাগতেছে, মানে বাইরে সাউন্ড নাই, মানে পরিবেশ রিয়েলি সব দিক দিয়ে আমি স্যাটিসফাই। আমার এরকম থাকুক সবসময় উপকূল ট্রেন। অলমোস্ট 8টা বাজে আমরা পৌঁছে গেলাম লাকসাম জংশন স্টেশনে, এবং এই লাকসাম জংশন স্টেশনটাই কিন্তু বেসিক্যালি এখান থেকে হচ্ছে ডিভাইডেশনটা হয়ে গেছে, অর্থাৎ এখান থেকে নোয়াখালীর দিকে আমরা যেখান থেকে আসলাম এই রুট, এটি একটা রুট, পাশাপাশি এই দিক থেকে আরেকটা রুট যেটা চিটাগাংয়ের দিকে চলে গেছে। সো এই দুইটা রুট মিলে কিন্তু এই যে লাকসামটা একটা জংশন তৈরি হয়েছে। অনেক মানুষের প্রেশার কিন্তু এই ট্রেনের প্রতি, কারণ দেখতে পেলাম এই যে ভোরবেলা আমাদের ট্রেনটা ছেড়েছে, জাস্ট প্রথম কয়েকটা স্টেশনের পরে পরবর্তী সবগুলো স্টেশনে কিন্তু প্রচুর মানুষ আসলে এগুলোতে উঠছে। ট্রেনের গায়ের কিন্তু ট্রেনের উপরে যে বাইরে থেকে কাউকে সাজানো হয়েছিল এগুলো কিন্তু এখনও কিছুটা অংশ আছে, দেখে বোঝা যাচ্ছে গতকালকে সাজানো হয়েছিল, বাট মোস্ট প্রবলি কালকের মধ্যে কিছুই থাকবে না। আর কী কী ব্যস্ত আছো তুমি? কত করে? 5 টাকা। সবজি রান্না করতেছেন কাকা? আর কি বেছেন? পরোটা? থ্যাংক ইউ কাকা। তো ট্রেন ছেড়ে দিয়েছে। কি নেমে গেলেন? ওকে, আল্লাহ হাফেজ। লাকসাম পর্যন্ত আসতে আসতে আমরা অনেক টায়ার্ড হয়ে গেছি, কারণ আমরা সেই ভোর 6টার সময়, আসলে 6টা না আরও আগে, অর্থাৎ 5টার পর কিন্তু ঘুম থেকে ওঠার পর আমরা কন্টিনিউয়াস কাজ করছি। সো এক্সট্রিমলি হাংরি রাইট নাও। আর ওয়েট করার সময় নেই, এখন আমাদেরকে সকালে নাস্তাটা আগে করে ফেলতে হবে। নাস্তার জন্য আমি অর্ডার করেছি পরোটা, ডিম ভাজি এবং ডাল। আমি স্পেশালি যেহেতু একদম আর্লি মর্নিং আমি একটু পরোটা খেতে চাই, এই জন্য বাইরে থেকে পরোটা স্পেশালি নিয়ে আসা হয়েছে এবং ওনাদেরকে বিশেষ রিকোয়েস্ট করে ওনাদেরকে একটু সার্ভ করতে বলেছি। প্রিয় দর্শক, চলুন এবার উপকূল এক্সপ্রেস ট্রেনের ভিতরটা একটু ঘুরে দেখি, পাশাপাশি এই ট্রেন সম্পর্কে একটু বিস্তারিত তথ্য জেনে আসি। উপকূল এক্সপ্রেস ট্রেনে যাত্রীদের আসনের জন্য কোচ রয়েছে 2 ধরনের, নন এসি বা শোভন চেয়ার এবং এসি বা স্নিগ্ধা কোচ। কিন্তু এই ট্রেনে কোনো ধরনের কেবিনের ব্যবস্থা নেই। ট্রেনটিতে সব মিলিয়ে কোচ রয়েছে 16টি। এর মধ্যে নন এসি কোচ রয়েছে 7টি, এসি কোচ রয়েছে 6টি, পাওয়ার কার রয়েছে 1টি এবং খাবার বগি রয়েছে 2টি। নতুন এই উপকূল এক্সপ্রেস ট্রেনে সর্বমোট আসন রয়েছে 789টি।
এর মধ্যে 7টি নন এসির প্রতিটিতে 60টি করে মোট 420টি এবং 2টি খাবার গাড়িতে মোট 39টি। এই সর্বমোট 459টি নন এসি বা শোভন চেয়ার রয়েছে এবং 6টি এসি কোচের প্রতিটিতে 55টি করে মোট 330টি এসি আসন রয়েছে। ওয়াও, ইমপ্রেসিভ। কুমিল্লা স্টেশন অনেক সুন্দর। ওয়াও, প্ল্যাটফর্মগুলো এত বড় দেখেন আপনারা, মানে এর প্রস্থ কিন্তু অনেক বড় এবং সব কিছু মিলে একটা খুবই আধুনিক একটা স্টেশন। আর নতুন স্টেশন বানানোর যে প্রকল্প, এগুলোর মধ্যে আমার মনে হয় খুব রিসেন্ট একটা স্টেশন হচ্ছে এই কুমিল্লা স্টেশনটা, এবং আমার কাছে কিন্তু খুবই দারুণ লাগতেছে। এবং দূর থেকে কিন্তু যখন দেখছিলাম তখন খুবই ভালো লাগতেছিল, বোঝা যাচ্ছিল যে স্টেশনটা অনেক সুন্দর লাগতেছে, এবং কাছে আসার পর দেখতে পাচ্ছি আসলেই খুবই সুন্দর। মামা, গাজর কত করে? 10 টাকা। আমরা ছবি তুলে কি করবো? কি লিখে স্যার ছবি তুলে লাভ কি? ছবি তুলবো না? দেখি আপনারা কি করতেছেন এটা দেখি। হ্যাঁ, আমরা জুতোর পালিশ করতে আছি। সুন্দর তো আপনাদের বক্সগুলো। ওয়াও, কি সুন্দর কালার অনেকগুলো। আই জাস্ট লাভ ইট। স্টেশনগুলোতে নামার মজা হচ্ছে, এখানে নানাবিধ মানুষের সাথে দেখা সাক্ষাৎ হয় এবং নতুন মানুষের সাথে কথা বলার আসলে মজা অন্যরকম। আর সবচেয়ে বড় কথা, যখন তারা রিয়্যাক্ট করে তখন কিন্তু অন্যরকম ভালো লাগা কাজ করে। সো অলমোস্ট 5 মিনিটস হলো আমাদের ট্রেনটা এসে দাঁড়িয়েছে এখানে, এবং আই হোপ এখনই ট্রেনটা ছেড়ে দিবে। এরপর আমরা আমাদের নেক্সট ডেস্টিনেশনের দিকে যাব। প্রিয় দর্শক, চলুন আমরা এবার নন এসি কোচগুলো নিয়ে একটু বিস্তারিত আলোচনা করি। আবারও মনে করিয়ে দেই, এই ট্রেনটি কিন্তু একদম নতুন ট্রেন না। এটা প্রায় 16 বছরের পুরাতন ট্রেন, যা এতদিন ঢাকা চট্টগ্রাম রুটে সুবর্ণ এক্সপ্রেস নামে চলাচল করত। সুবর্ণ এক্সপ্রেস গত বছর লাল সবুজের পিটিনকা রেক দেওয়ার ফলে এই সাদা রেকটি ফেলে রাখা হয়েছিল প্রায় 7 মাস। অবশেষে এতদিন পর রেকগুলো আবারও ঘষা মাজা করে এবং নতুন করে রং করে দেওয়া হলো এই ঢাকা নোয়াখালী রুটে। যেহেতু এটা একটা পুরাতন রেক, তাই কোচগুলো ঝকঝকে চকচকে হবে এটা আশা করা একদমই ঠিক হবে না। ট্রেনে ওঠার পর চোখেও পড়লো তাই। কোচের ভিতরের রং দেখে কিছুটা আশাহত হলাম। এমনকি সিট নাম্বারগুলোর চটে যাওয়া রঙও আর নতুন করে লেখা হয়নি। আর সিটের চেহারা তো দেখতেই পাচ্ছেন। যাই হোক, এটা যেহেতু আগে থেকেই জানা কথা যে এটা একটা 16 বছরের পুরাতন কোচ, তাই এগুলো নিয়ে বিস্তারিত সমালোচনা করতে চাই না, বরং এখান থেকেও আশা দিতে চাই যে অন্তত কিছুটা বিলাসবহুল ট্রেন তো এলো নোয়াখালীতে। আর তাছাড়া মাননীয় মন্ত্রী মহোদয়ও উদ্বোধনী বক্তব্যে প্রতিশ্রুতি দিয়েছেন যে দ্রুতই একটা ব্র্যান্ড নিউ ট্রেন উপহার দেওয়া হবে নোয়াখালীবাসীকে। যাই হোক, নন এসি সিটগুলোতে বসতে খুব একটা কষ্ট হবে না, কারণ সিটগুলোর সামনের লেগ স্পেসটা বেশ বড়, অর্থাৎ আপনি পা ছড়িয়ে আরাম করে বসতে পারবেন। আর তাছাড়া এই চাবিটা টেনে আপনার সিটের পিছনের অংশ পিছনের দিকে আরো বাঁকিয়ে আরাম করে ঘুমাতেও পারবেন। কিন্তু সিটের সামনের অংশে কোনো টি ট্রে কিংবা কোনো ঝুড়ি নেই, তবে ওয়াটার বোতল হোল্ডার রয়েছে। তো উই ক্যান সি ফ্রম হিয়ার যে 1 থেকে 32 এই সিটগুলো কিন্তু সামনের দিকে বসা, এবং ঠিক 33 থেকে পরবর্তী সিটগুলো তো সেই পর্যন্ত হচ্ছে উল্টো দিকে বসা। সো অনলাইনে আপনারা যখন টিকিট করবেন, ইউ মাস্ট চেক দিস আউট যে 1 থেকে 32 যদি ঢাকা যাওয়ার সময়। আবার মাথায় রাখবেন যে আপনারা যখন ঢাকা থেকে রিভার্স আসবেন, তো তখন কিন্তু এই 32 থেকে 1 এই সিটগুলো হয়ে যাবে উল্টো, এবং 33 থেকে 60 এই 60 এই সিটগুলো কিন্তু সোজা হয়ে যাবে। সো এটা আপনাদের মাথায় রাখতে হবে। আমরা এখন প্রবেশ করেছি ট্রেনের পাওয়ার কারে। এই পাওয়ার কার থেকেই পুরো ট্রেনের পাওয়ার সাপ্লাই হয়ে থাকে। আর পাওয়ার কারেই এক কোণায় রয়েছে নামাজ ঘর। যদিও নামাজ ঘর আসলে পুরোটা তালাবদ্ধই দেখা গেল, এবং এখানে কোনো ফ্লোর ম্যাট, চট বা জায়নামাজ বিছানো ছিল না। নামাজ ঘরের পাশে রয়েছে অজুর ব্যবস্থা। নোয়াখালীতে নতুন করে ট্রেন দিয়েছে,
মন্ত্রী মহোদয়ের উদ্যোগে আলহামদুলিল্লাহ আমরা খুশি আছি। কিন্তু সেটা হলেও মানে যে পরিমাণ নতুনত্বর প্রচার করা হয়েছে আসলে ওই পরিমাণে দেওয়া হয় নাই। এরপরেও আলহামদুলিল্লাহ আমরা খুশি যাবে আরও উত্তর যেন আরও উন্নতি লাভ করে। দীর্ঘ 37 বছরের পুরাতন যে ট্রেনটা, এই ট্রেনটা পরিবর্তন হয়েছে এবং নতুন একটি ট্রেন এসেছে, সেজন্য আমরা অত্যন্ত আনন্দিত। আর নোয়াখালীবাসী অনেক যাত্রী, দীর্ঘদিনের পুরাতন ট্রেন আমাদের আসলে অনেক কষ্ট হচ্ছিল। নোয়াখালীবাসীর প্রচুর যাত্রী যেহেতু এই লাইনে, সেহেতু আমাদের বিনীত অনুরোধ থাকবে আমাদের যাতে আরও নতুন একটা ট্রেন দেওয়া হয়। আমরা আশা করি আরও ইনশাল্লাহ নোয়াখালীর জন্য আরও ভালো ট্রেন আসবে এবং এই ট্রেনে কোনো কেবিন নাই। আর নোয়াখালীর মানুষ অত্যন্ত ধর্মপ্রিয় এবং ধর্মভীরু, এই জন্য আমাদের এই ট্রেনে কেবিন একান্ত জরুরি। আমরা পানির 2টা বোতল কিনছি। পানি 2টার বোতলের ভিতরে আপনার ট্যাপের পানির বোতলের ভিতরে শ্যাওলা, ঠিক আছে। আমরা দীর্ঘ 37 বছর পরে একটা নতুন ট্রেন পেয়ে আমরা অনেক হ্যাপি। কিন্তু আমি রেল কর্তৃপক্ষের নিকট দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, কর্তৃপক্ষ যদি আরেকটু সচেতন হয় তাহলে আমাদের জন্য ভালো হবে। আমরা চলে আসছি আখাউড়া জংশন স্টেশনে। মূলত আখাউড়া জংশন থেকে 2টা লাইন এখান থেকে বের হয়েছে। একটা তো হচ্ছে ঢাকা থেকে আসার পর বেসিক্যালি, একটা তো চট্টগ্রামের দিকে চলে যাচ্ছিলো, আর একটা রুট এখানে আছে সিলেট থেকে সেই জংশনে মিলতো একটা সময়। বাট রিসেন্ট টাইমে অবশ্য সিলেটের ট্রেনগুলো আখাউড়া দিয়ে না গিয়ে ওইটা একটু বাইপাস হয়ে উঠে যায়। সো মূলত এখানে সিলেটের রুটটা আর হচ্ছে এখান থেকে চট্টগ্রামের এই 2টা রুট বেসিক্যালি হচ্ছে এখান থেকে বের হচ্ছিল আর কি। আর খুব বেশি কিন্তু স্টেশন নেই, সামনে ব্রাহ্মণবাড়ি আছে, ভৈরব বাজার আছে। এরপর আস্তে আস্তে আমরা ঢাকার দিকে চলে যাব। যাই হোক, ট্রেন হুইসেল দিয়ে ফেলছে, আমরা এখনই উঠে যাব আখাউড়া স্টেশন থেকে আমাদের পরবর্তী স্টেশনের দিকে। সো আখাউড়া জংশন থেকে ঢাকার পথে আর কি, ঠিক আখাউড়া স্টেশনের পরপরই একটা বিশাল একটা কার্ভ পড়ে। আমার মনে হয় যে আমি এখন পর্যন্ত আমার দেখা এটা হচ্ছে সবচেয়ে কার্ভিয়েস্ট জায়গা আর কি। সো আপনারা যখন এই রুট দিয়ে যাবেন ঠিক আখাউড়া স্টেশনের পরে ঢাকার দিকে, সাথে সাথে কিন্তু যে কার্ভটা সেটা কিন্তু উপভোগ্য, আপনারা অবশ্যই এটা উপভোগ করবেন। এবং এরপরে কিন্তু বেশ একটা ব্রিজের মতো দেখা যাচ্ছে। ওয়াও, ইট ফিলস সো গুড। এবং ঠিক পাশেই আমাদের গ্রাম বাংলার যে প্রকৃতি, যে সবুজ, আমরা আসলে সবুজে শ্যামলে বাংলাদেশ, তো সেই সবুজটা কিন্তু দেখতে পাচ্ছি। এবং এই শীতের কুয়াশা মিলে, এই সবুজ এবং কুয়াশা মিলে একটা অসাধারণ পরিবেশ সৃষ্টি করেছে এই দিকটায়। তো আমরা এখন একটা এসি কোচে রিভিউ করবো, আমরা এসি কোচে ঢুকবো, তারপর আমরা সেখানে এসি কোচে কী কী আছে সেই ব্যাপারটা আপনাদের শেয়ার করবো। চলেন। বেসিক্যালি আমরা এখন ঢুকে গেলাম এসি কোচে। এটা বলছিলাম যে খুব কিন্তু ভিড়, এই যে এসি কোচগুলোর ভিতরে কিন্তু প্রচুর মানুষজন। তো এটা একটা ব্যাপার, কারণ এই ট্রেনটার প্রতি কিন্তু প্রচুর প্রেশার। তো যাই হোক, আমরা এখন এসি কোচে ঢুকে গেছি। আমরা যেটা করব, প্রথমে আমরা দেখে নিতে চাই যে আমাদের সিট নাম্বারগুলো। এখন কিন্তু আমরা যাচ্ছি ঢাকার দিকে, অর্থাৎ ট্রেনটা এদিকে যাচ্ছে। আর আমার এখানে দেখতে পাচ্ছি এক থেকে শুরু হয়েছে, তার মানে 1 থেকে শুরু করে পরবর্তী কত পর্যন্ত ট্রেনগুলো ঢাকার দিকে সোজা হয়ে যাবে, বাকিগুলো উল্টো, সেটা আপনাদেরকে দেখাবো। আগে আমরা মাঝখানে চলে যাই। তো আমরা দেখতে পাচ্ছি 27 নাম্বার সিট পর্যন্ত, এটা হচ্ছে একদম সোজা দিকে ঢাকার দিকে, 1 থেকে 27।
আর এরপর থেকে 28 থেকে 55 পর্যন্ত এগুলো কিন্তু উল্টো দিকে বসতে হবে। সো আপনারা যখন অনলাইনে টিকিট করবেন, নোয়াখালী থেকে ঢাকার যখন যাবেন, ঢাকা যাওয়ার পথে আপনাদেরকে 1 থেকে 27-এর মধ্যে টিকিট করলে এটা সোজা দিকে বসতে পারবেন। এবং এটা কিন্তু রিভার্স হবে, যখন আপনারা ঢাকা থেকে নোয়াখালী যাবেন তখন কিন্তু 28 থেকে 55 এই সিটগুলো সোজা হবে, আবার 1 থেকে 27 এগুলো কিন্তু উল্টো হয়ে যাবে। তো আমি এখন এসি কোচের একটা সিটে বসেছি। আমি এখানে অন্য এক বড় ভাই বসেছিল, তাকে রিকোয়েস্ট করে এখানে আমি একটু আপনাদেরকে দেখানোর জন্য বসেছি। তো প্রথমে আমি যদি দেখাতে চাই যে সিটটা এরকম একদম নতুন একটা সিট হলে যতটা আকর্ষণীয় হবে, যতটা আধুনিক হওয়ার কথা, ঠিক এরকম কিন্তু না। আপনি এটা কিছুটা বেন্ড করে দিয়ে এই পাশে এই চাবিটা দিয়ে আপনি জাস্ট বেন্ড করে দিয়ে একটু রিল্যাক্স করে বসতে পারেন। আর এটা ইন্টারেস্টিং পার্টটা হচ্ছে এখানে লেগ স্পেসটা অনেক বড়। এটা একটা খুব ইন্টারেস্টিং ব্যাপার, কারণ আপনি পাটা অনেক বেশি স্ট্রেস করে বসতে পারবেন। আর ঠিক আপনার সামনে একটা ট্রে রয়েছে, সো আপনি এই ট্রেটা ইউজ করতে পারেন আপনার যে কোনো কিছু রাখার জন্য। ইনফ্যাক্ট আপনার চা বা অন্য কোনো খাবার রাখার জন্য এই ট্রেটা ইউজ করতে পারেন। পাশাপাশি এখানে একটা হচ্ছে বোতল হোল্ডার রয়েছে, সো এখানে বোতলগুলো রাখতে পারেন। বাট এখানে কিন্তু ওই ঝুড়িগুলো যেরকম থাকে এরকম ঝুড়ি নাই। আর সবচেয়ে নেগেটিভ পার্ট এই ট্রেনটার জন্য আমি যেটা বলবো সেটা হচ্ছে যে অ্যাবসেন্স অফ চার্জিং পয়েন্টস। তো আপনি চাইলেই কিন্তু চার্জ দিতে পারতেছেন না আপনার ফোনগুলোতে, যেটা আধুনিক যে ট্রেনগুলো এসেছে, পিটি ইন্টার যে ট্রেনগুলো আমি রিভিউ করেছি এর আগেগুলোতে আমরা দেখেছিলাম যে চার্জ দেওয়ার জন্য অপশন রয়েছে। বাট এই ট্রেনে কিন্তু আমি একদম শুরু থেকে শেষ পর্যন্ত অনেকবার ঘুরেছি। ইনফ্যাক্ট আমি খাবার বগিগুলোতে কথা বলেছি যে ওখানে চার্জ দেওয়ার সুযোগ আছে কিনা, বাট সেখানে কিন্তু চার্জ দেওয়ার অপশন নেই। আমি জানি না এটা আদৌ নতুন করে ইনক্লুড করার সুযোগ আছে কিনা। যদি সুযোগ না থাকে তাহলে আসলে এই সুযোগটা থেকে নোয়াখালীবাসী আসলে বঞ্চিত হবে আমি মনে করি। প্রিয় দর্শক, আপনাদের নিশ্চয়ই জানতে ইচ্ছে করছে ঢাকা টু নোয়াখালী টিকিটের মূল্য কত। প্রতিটি শোভন চেয়ার বা নন এসি সিটের ভাড়া প্রাপ্তবয়স্কদের জন্য 275 টাকা করে এবং শিশুদের জন্য অর্থাৎ 3 থেকে 9 বছর বয়সী বাচ্চাদের প্রতিটি সিটের জন্য 185 টাকা করে ভাড়া দিতে হবে। আর প্রতিটি স্নিগ্ধা বা এসি সিটের জন্য প্রাপ্তবয়স্কদের 524 টাকা করে এবং শিশুদের 345 টাকা করে ভাড়া দিতে হবে। তবে আপনি যদি অনলাইনে টিকিট কাটতে চান তাহলে অবশ্যই প্রতিটি সিটের জন্য এক্সট্রা 20 টাকা করে অনলাইন চার্জ দিতে হবে। প্রিয় দর্শক, এবার চলুন উপকূল এক্সপ্রেস ট্রেনটি সম্পর্কে কিছু প্রয়োজনীয় তথ্য জেনে নেই। উপকূল এক্সপ্রেস ট্রেনের নাম্বার হলো 711 ও 712। ট্রেনটি যখন নোয়াখালী থেকে ঢাকা যায় তখন এর নাম্বার হয় 711, আর ঢাকা থেকে যখন নোয়াখালী যায় তখন এর নাম্বার হয় 712। উপকূল এক্সপ্রেস ট্রেনটি মিটার গেজ লাইনের উপর দিয়ে চলাচল করে। ট্রেনটি মঙ্গলবার সকালে নোয়াখালী থেকে রওনা দিয়ে ঢাকায় এসে ওই দিন আর নোয়াখালীতে ব্যাক করে না, অর্থাৎ ঢাকা থেকে নোয়াখালীর দিকে ট্রেনটি মঙ্গলবার বন্ধ থাকে। ফলে পরদিন সকালেও ট্রেনটি আর নোয়াখালী থেকে ঢাকায় ফিরতে পারে না, অর্থাৎ নোয়াখালী থেকে ঢাকা আসার সময় ট্রেনটি বন্ধ থাকে বুধবার। কিন্তু সপ্তাহের অন্যান্য 6 দিনই ট্রেনটি যথারীতি চলাচল করে। নোয়াখালী থেকে এটি ঢাকার উদ্দেশ্যে ভোর 6টায় রওনা করে এবং ঢাকায় পৌঁছে দুপুর 11:15টায়। আর ঢাকা কমলাপুর থেকে ট্রেনটি নোয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যায় বিকাল 3টা 20 মিনিটে, আর নোয়াখালী গিয়ে পৌঁছে রাত 9টা 20 মিনিটে। তবে এই প্রসঙ্গে একটা সতর্কতা বলে রাখি, সঠিক সময় ছাড়লেও ট্রেনটি সঠিক সময়ে গন্তব্যে গিয়ে পৌঁছতে পারে না, তাই যাতায়াত করার সময় আরও অতিরিক্ত 1 ঘন্টা বেশি লাগতে পারে, এই ব্যাপারটা মাথায় রাখতে হবে। আমরা পৌঁছে গেলাম নরসিংদী স্টেশনে। একদম দুর্দান্ত গতিতে আমাদেরকে ফেলে চলে গেল সুবর্ণ এক্সপ্রেস। এবং মজার ব্যাপার হচ্ছে এই সুবর্ণ এক্সপ্রেস ট্রেনটি কিন্তু আমরা এখন যে ট্রেনটিতে বসে আছি এটি ছিল আগের সুবর্ণ এক্সপ্রেস ট্রেন, যেটা র্যাকটা পরিবর্তন করে এখন যেটা গেল এই লাল সবুজ দেওয়া হয়েছিল। এবং এই সাদা যে চাইনিজ র্যাকটা এটা কিন্তু ফেলে রাখা হয়েছিল অনেক দিন, এবং অনেক দিন পরে সেই পুরাতন সুবর্ণ এক্সপ্রেসকে পিছনে ফেলে একদম দুর্দান্ত গতিতে এগিয়ে চললো নতুন সুবর্ণ এক্সপ্রেস। নরসিংদী ছেড়ে আসার পর ট্রেনটি কিন্তু স্বভাবতই বিমানবন্দর ছাড়া আর কোথাও দাঁড়াবে না, এবং এখানে কিন্তু প্রচুর স্পিডে টেনেছে এবং 70+
এবং আমার মনে হয় যে পুরো ট্রেনে এই অংশটুকুতেই নরসিংদীর পর থেকেই কিন্তু বিশাল একটা টান দিয়েছে এবং এটা খুবই ভালো লাগছে। বাট অন্যান্য নোয়াখালী থেকে ছেড়ে আসার পর অন্যান্য অংশগুলোতে খুব বেশি স্পিডে যাচ্ছিল না, বাট এখন কিন্তু অনেক স্পিডে যাচ্ছে এবং খুবই ইন্টারেস্টিং লাগছে এখন। ঢাকা থেকে নোয়াখালীর রেলপথের দূরত্ব প্রায় 200 কিলোমিটার। ঘন ঘন স্টেশন, অযাচিত রেল ক্রসিং, দুর্বল রেল লাইন এবং সর্বোপরি প্রচুর মানুষের চাপ থাকায় মাত্র এই 200 কিলোমিটার পথ অতিক্রম করতে উপকূল এক্সপ্রেসের সময় লাগে প্রায় 6.5 ঘন্টা। নোয়াখালী রেলওয়ে স্টেশন থেকে ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশন যেতে উপকূল এক্সপ্রেস ট্রেনটি মাঝখানে আরও 13টি স্টেশনে দাঁড়ায়। স্টেশনগুলো হলো মাইজদি কোর্ট স্টেশন, চৌমুহনী স্টেশন, বজরা স্টেশন, সোনাইমুড়ি স্টেশন, নাথের পেটুয়া স্টেশন, লাকসাম জংশন স্টেশন, কুমিল্লা স্টেশন, কসবা স্টেশন, আখাউড়া জংশন স্টেশন, ব্রাহ্মণবাড়িয়া স্টেশন, আশুগঞ্জ স্টেশন, নরসিংদী স্টেশন এবং ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশন। এবং 7.5 ঘন্টা জার্নি শেষে আমরা পৌঁছে গেলাম কমলাপুর রেলওয়ে স্টেশন অর্থাৎ ঢাকাতে। আমরা আসলে রওনা দিয়েছিলাম ভোর 6টা বাজে। আমাদের এই কমলাপুরে পৌঁছানোর কথা ছিল 11:45, বাট আমরা প্রায় 1.5 ঘন্টা লেটে আমরা পৌঁছালাম। এবং গতকালকে আমরা যখন এখান থেকে নোয়াখালী গিয়েছিলাম তখনও কিন্তু 1.5 ঘন্টার বেশি সময় লেট হয়েছিল। তার মানে অনলাইনে যদিও দেখা যাচ্ছে 6 ঘন্টা লাগবে, বাট এটা আসলে 7.5 ঘন্টা বা 7.25 ঘন্টার মতো একটা জার্নি হচ্ছে। এই ব্যাপারটা আপনারা যখন আপনারা জার্নি করবেন এই টাইমটা মাথায় রাখবেন। হোয়াট এভার, আমাদের জার্নি ফাইনালি কামস টু অ্যান এন্ড এবং আমরা খুব বেশি এনজয় করেছি। আই হোপ আপনারা অনেক বেশি এনজয় করেছেন অ্যান্ড থ্যাংক ইউ। ও বেশ সাপোর্ট দিয়েছে। কালকে আমরা রাত্রে খুব বেশি ঘুমাতে পারিনি, মাত্র 3 ঘন্টা ঘুমের পরেই। ইনফ্যাক্ট আমরা আস্তে আস্তে একদম শেষ মুহূর্তে ঝিমাচ্ছিলাম আর কি, এতটা ঘুম লাগছিল আর কি। হোয়াট এভার, আশা করি আপনারা সবাই এনজয় করছেন এবং আমার পরবর্তী ভিডিওগুলো ইনশাআল্লাহ এনজয় করবেন। সো ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ। Be my heartbreak, be my one-on-one, be my only one, you're my only love. Be my heartbreak, be my one-on-one, be my only one, you're my only love. Message, hear me now, you get the message. Who are you texting? It's not me then, babe, who are you texting? Hit me back, I hope you get the message. Calm you down 'cause you've been acting reckless.